আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল, টু আওয়ার নিউ ব্লগ। এবং আজকে আমরা আবার এই শীতের মধ্যে চলে এসেছি আর একটি ব্রেকফাস্ট প্লেস এক্সপ্লোর করতে। এবং আমরা আজকে এসেছি লিডার্স ক্যাফেতে। ওয়েলকাম টু লিডার্স ক্যাফে, লেটস গো ইনসাইড গাইস। হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস। আমরা এখানে হ্যাপি নিউ ইয়ার 2024 পেয়ে গেলাম। আমার সাথে আছে আমার মম। আসসালামু আলাইকুম। আবারও নতুন এক জায়গায় আসছি, শীতের সকালে ব্রেকফাস্ট করতে আসছি মোহাম্মদপুরে এক রেস্টুরেন্টে। এখানে এসে ভালোই লাগছে আর সামনের এই ভিউটাও এনজয় করছি। আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল, টু এ নিউ ব্লগ। এবং আজকে ব্রেকফাস্ট করতে আমরা চলে এসেছি লিডার্স ক্যাফে। লিডার্স ক্যাফের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোড এবং এটা হচ্ছে আদাবর থানার অপোজিটে। দেখি আজকে এখানে কি কি ট্রাই করা যায়। প্রথমে আমরা মেনুটা অ্যানালাইজ করবো অ্যান্ড দেন উইল অর্ডার। সো ফ্রেন্ডস, হিয়ার ইজ দ্য লিডার্স ক্যাফে ব্রেকফাস্ট মেনু। খুবই সিম্পল একটি মেনু, আমার খুব ভালো লাগছে। লিমিটেড অপশন আছে, বাট আমি সবগুলো ট্রাই করতে চাই এবং শেয়ার করবো আপনাদের সাথে হাউ ইট টেস্ট অ্যান্ড উইল এনজয় দিস ডেলিগেসি হিয়ার। সো আমাদের সাথেই থাকেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক এবং ফলো করে দেন। ফ্রেন্ডস, লিডার্স ক্যাফেতে ফ্রাইডে এবং স্যাটারডেতে সপ্তাহে 2 দিন হচ্ছে ব্রেকফাস্ট সার্ভ করা হয়। সো আপনাদের ব্রেকফাস্ট ট্রাই করার জন্য উইকেন্ডেই আসতে হবে। ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে ওপেন কিচেন দেখা যাচ্ছে অ্যান্ড দেখে বেশ ভালো লাগতেছে। বেশ স্পেশিয়াস একটা প্লেস এটা অ্যান্ড সিটিং অ্যারেঞ্জমেন্টও ভালো আছে। অ্যান্ড আমি যেটা দেখতে পেলাম এখানে বইয়ের ব্যবস্থাও আছে। সো আপনারা যদি বুকসও একটু রিড করতে চান ব্রেকফাস্টের পাশাপাশি, সো এখান থেকে আপনারা নিয়ে রিড করতে পারেন। তো ফ্রেন্ডস, লিডার্স ক্যাফে একটা রোড সাইড ক্যাফে। সো এখানে রোড ভিউ আছে এবং একটা স্পেশিয়াস এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছি। অ্যারাউন্ড 50 পিপল ক্যাপাসিটি হিয়ার। সো ইয়া, ফ্রেন্ডস, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট আইটেমস Wow, the aroma. ওয়াও, ফুলকা ফুলকা লুচি, ফুলকা ফুলকা লুচি। উফ, সাইজটা দেখেন শুধু অপূর্ব। সো ফ্রেন্ডস, আমাদের ব্রেকফাস্টের ফার্স্ট স্টেপটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আমাদের সামনে আছে হচ্ছে খাসির নিহারি। এটা হচ্ছে ফুল আর এটার প্রাইস হচ্ছে 200 টাকা, 200। ওয়াও ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিকেন স্টিউ আছে অ্যান্ড ইটস লুকস সো ডিলিশিয়াস। উপর থেকে আপনার রেড চিলি এবং বেরেস্তা দিয়ে ডেকোর করে দিয়েছে। সো ইটস লুকস রিয়েলি ইয়ামি অ্যান্ড ইটস প্রাইস ইজ 170, 170 টাকা। ফ্রেন্ডস, শীতের সময় মিক্সড ভেজিটেবল সামনে দেখে বেশ মুখে পানি চলে আসছে অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 50 টাকা। এটা ডাল গোশ, আমরা তো সবসময় বিফের খাই, এটা চিকেনের কোনো সময় খাই নাই, খেয়ে টেস্ট বলবো আপনাদের সামনে। লুকটা তো হ্যাভি দোষ। এটা হচ্ছে ফুল, প্রাইস 120 টাকা। ফ্রেন্ডস, এটা হচ্ছে পরোটা। ওয়াও, লুকস ইয়ামি। এটা হচ্ছে লুচি, ফুলকো লুচি, গরম গরম পরিবেশন করেছে, হ্যাভি দোষ। সো ফ্রেন্ডস, এইটার দুইটারই প্রাইস হচ্ছে 35 টাকা পার পিস। সো ফ্রেন্ডস, আজকে আমি আমার ব্রেকফাস্ট শুরু করতে যাব মাটন নিহারি দিয়ে। And the word Nihari came from the Arabic word Nihar, which means morning, and rightly it is traditionally eaten as breakfast. So I'm going to have my first bite of breakfast.
from Mutton Nihari. Wow, look at the broth. Wow. It's a smooth flour based stew and I'm going to taste it. So friends, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে আপনার বেরেস্তা, আদা কুচি and coriander leaf দিয়ে গার্নিশ করে দিয়েছে। এটা লুকটা বেশ scrumptious লাগছে। And here is the mutton paya. Whoa. Mom get to serve করে দিই। Mom এই নাও। ওয়াও, এটা কি মাটন? Yes mom, মাটনের মাটন পায়া। তো আমার অতি পছন্দ। আমি তো বিফ নিহারি অনেক খেয়েছি, এবার মাটন নিহারি খেয়ে বলবো কেমন লাগে। The sick never stop as we shout from the top. We're gonna be. সুপার। মাটন নিহারি খেয়ে দেখি। আব্বু, হ্যাভি টেস্ট। এখন আদার কুচিগুলো যখন মুখের মধ্যে পড়লো, কি দারুণ লাগলো। We're gonna. টেস্টফুল খাবার খাচ্ছি। এই পিসটা দেখেন শুধু। সে পায়ার সাথে যে অংশটা থাকে রক বলে বা আপনার করকচি বলি আমরা, মজাদার রক একটা পেয়েছি, এবার খেয়ে দেখি। পরেরটার সঙ্গে খাচ্ছি। So friends, it is slow cooked and it's a flour based stew. It's really flavorsome and aromatic and it has a myriad of spices and the flavor is mind blowing. It has a hint of citrus and it balances out the flavor of the spices and the flavor of the ginger. The kick of the ginger is really beautiful and it's really flavorful. Yummy, delicious. Friends, porta. পরোটা দিয়ে খেয়ে দেখি। পরোটা দিয়ে যাচ্ছে ভালো। Friends, the spicy nihari is really yummy with the paratha. I'm loving it. স্পাইসি আমার ঠিকঠাক আছে, ভালোই। It's time for some vegetables. Ooh, low in calories and high in fiber. ভেজিটেবল, পেঁয়াজের কলি, গাজর, আলু, পেঁপে। এটা একটু মিষ্টি মিষ্টি লাগছে। What's running wild? ভেজিটেবলসটা শীতকালে ভেজিটেবলস তো ভালোই লাগে। ভেজিটেবলসটা বিউটিফুল হয়েছে ফ্লেভার। Friends, this vegetable is very nutritious and healthy and it is very colorful, so it's very eye-catching and it tastes very simple and delicious. এর মধ্যে আপনার গাজরের টেস্টটা বেশ মজা লাগতেছে and it's really super soft. So paratha with some veggies. It's going well together. পরোটা দিয়ে খেয়ে বলছি কেমন লাগে। মজা। It's going all together. ফ্রেন্ডস, শীতের সকালে মানে গরম গরম ব্রেকফাস্ট আইটেম দেখলে মানে আর স্থির থাকা যায় না। আর এই মুহূর্তে টেম্পারেচার ঢাকাতে 14 ডিগ্রি, 13 ছিল সকালে যখন আসছি, এখন 14 চলতেছে। তো বুঝতেই পারছেন এরকম ঠান্ডা মধ্যে আমরা খাচ্ছি মাটন নিহারি। তো এর ব্রথটাই তো অ্যামেজিং। একটু শুধু খেয়ে দেখবো। So mutton nihari, it's originated from Lucknow. It's a Mughal cuisine, Mughal delicacy. That's we are trying here at Dhaka now. আমরা তো মানে বিফ লাভার, সো বিফের নিহারি আমরা খুব মজা করে খাই। অনেক জায়গায় এটাকে পায়া বলে, বাট এরা এখানে নিহারি বলছে। নিহারি। মাটনেরটা কিন্তু পায়াও বলে অনেক জায়গায়। সো নিহারির আপনার কুকিং প্রসেসটা কিন্তু এটা খুব স্লো কুকড হয়। ইট কনসিস্ট অফ স্লো কুকড মিট
মেনলি শ্যাং কাট মিল্ক, মানে আপনার নলির পাশের যে মাংস থাকে, নলির পাশের মাংস, এবং এটা অনেকক্ষণ কুক করার পরে এর বোন ম্যারোগুলো ঝোলের মধ্যে মিশে গিয়ে একটা অন্যরকম ফ্লেভার তৈরি করে। এবং এটা হচ্ছে আপনার ওপর থেকে আদা গার্নিশ করে দেওয়া আছে। Moonlight, summer. তো আমি নলির পাশের মাংসগুলো খেয়ে দেখি। আপু নিহারি খাচ্ছে কেমন? খাসি বা গরু যেটাই হোক, নিহারি আমার অল টাইম ফেভারিট, ভালো লাগে খেতে। আর গরম গরম এরকম নিহারি, এখানে একটু স্পাইসি লাগছে হালকা হালকা, আমার মনে হয় রেড চিলি দেখা যাচ্ছে, এবং ইউজুয়ালি ব্ল্যাক পেপারের ব্যবহার হয় নিহারিগুলোতে। নিহারির ব্রথ দিয়ে আমি পরোটাটা ট্রাই করবো। নিহারিটা শুধু খেতেই বেশি ভালো লাগে আমার কাছে, পরোটার সাথেও এটা যাচ্ছে, বাট নিহারি ইটসেলফ ইটস ভেরি ফ্লেভারফুল অ্যান্ড ডেলিশিয়াস। পরোটাটা এখানে মানে ঘিয়ে ভাজা না, নর্মাল পরোটা, সাইজ একটু বড় আছে, কিন্তু প্রাইস হিসাবে আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, 35 টাকা। হ্যাঁ, মানে 35 টাকা একটু ঘিয়ে ভাজা পরোটা আমি এক্সপেক্ট করি আর কি। আপু ভেজিটেবলস শীতকালে মিক্স ভেজিটেবলস, সো উইথ সাম ভেজিটেবলস পরোটাটা ট্রাই করি। আলুর ব্যবহার আছে এখানে, খেয়ে দেখি। শুধু খেতে ভেজিটেবলস অনেক ভালো লাগে। শীতকাল তো জানেন, মানে শীতকাল মানেই হচ্ছে সবজির ব্যবহার। প্রত্যেক বাসায় কিন্তু প্রচুর সবজি খাওয়া হয় এই সময়, কারণ ভ্যারাইটিস অফ ভেজিটেবলস আর অ্যাভেলেবেল ইন দ্য মার্কেট। সো এখানেও দেখা যাচ্ছে, আম্মু তো বলে দিছে কী কী আছে। আলুর ব্যবহার এখানে বেশি, একটু শুধু ট্রাই করবো। সাধারণত ভেজিটেবল সব জায়গায় কিন্তু ভালো লাগে না খেতে, বাট এখানে একটা আমি বলবো অনেক ভালো লাগতেছে। মানে এরকম ভেজিটেবল অনেকদিন পরে খেলাম। ইটস এ মিক্স ভেজিটেবল অ্যান্ড নিহারির পাশাপাশি ভেজিটেবলটাও মন ছুঁয়ে যাচ্ছে আর কি, মন জয় করে নিচ্ছে। ভেজিটেবলটা এত সুস্বাদু যে এখানে আপনারা যে যে আসবেন এই ভেজিটেবলটা ট্রাই করবেনই করবেন। আর আমি তো ভেজিটেবলস পছন্দ করি। সেখানে ফুলকপিও দেখা যাচ্ছে আম্মু। এটা ভেজিটেবলস খাওয়াটা 10 সাহেব শিখাইছে, তার ভেজিটেবলস লাগবেই লাগবে। আব্বু প্রচুর ভেজিটেবলস খেত, অনেক তো এই পছন্দ জন্য আমাদের করে। বাসায় একটু ভেজিটেবলস খাওয়ার অভ্যাস আছে। নেক্সট খাবো ডাল গোশ, চিকেন ডাল গোশ। সো ইউজুয়ালি মানে আমরা তো বিফ ডাল গোশ খেতে অভ্যস্ত, অনেক সময় চর্বি দিয়েও খাইছি, বাট চিকেন ডাল গোশ এই কম্বিনেশনটা ফার্স্ট টাইম দেখছি। সেখানে দেখেন আপনি বুটের ডাল ইউজ করছে এবং চিকেন পিস আছে, সো একটু খেয়ে দেখবো আগে। It was the best we ever had. তো এখানে আমি দেখতে পাচ্ছি গিরা, কলিজা এবং চিকেন পিস আছে, 2 পিস চিকেন দেখা যাচ্ছে। সো মামকে তুলে দিই, মাম। We wanna chase the night. এই যে মাথা পেয়েছি, হ্যাঁ, চিকেনের মাথা। এই যে আমি পেয়েছি হচ্ছে আর গিলা। এটা হাড়ের গোশ। সো এটা আমি খাবো ফুলকো লুচি দিয়ে। ও লুচির সাইজ কি অ্যামেজিং। ডালটা একটু লুচি দিয়ে খেয়ে দেখি। লুচিটা পরোটা থেকে ভালো লাগতেছে, বেশ সফট ফ্লাফি। লুচিটা অনেক সফট, এই যে খুলি খুলি আসতেছে। বুটের ডাল দিয়ে রান্না, বুটের ডাল এবং লুচি একটা মানে গুড কম্বিনেশন অ্যাজ এ ব্রেকফাস্ট। আমরা যেমন ছোলে বাটোরা, হ্যাঁ চানা বুট, ওটা কাবলি ছোলা যেটা ছিল বড় বড় সাইজ, বাট বুটের ডালও কিন্তু খুব মজা লাগে, মজা একটু লাগে। মিষ্টি মিষ্টি। এটা লুচির সঙ্গে যায় ভালো। চিকেন পিসেস, লুচি এই দেখেন কিভাবে ডাল লুচি আমার কাছে মানে হ্যাভেনলি টেস্ট চলে আসে, এবং এখানে একটা মজা লাগতেছে। সফট এবং মুসমুসা। অ্যাজ এ ব্রেকফাস্ট প্লেস লিডার্স ক্যাফে এখন পর্যন্ত তো আমাদের মন জয় করে নিচ্ছে আমি বলবো। আরও যেটা ভালো লাগতেছে যে মাংসের পাশাপাশি
আপনার গিলা কলিজা সবই পেয়ে যাবেন। সো অনেক সময় খালি গিলা কলিজা দিয়ে আমরা কিন্তু অনেক রেস্টুরেন্টে দেখেছি যে ডাল করে ওরা, বাট এখানে চিকেন মিটের পাশাপাশি থোড়া চিনি দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব ডালটা, ডাল আর লুচিটা আব্বু জমে গেছে, দারুণ। ওভারঅল 3টা ব্রেকফাস্ট আইটেম ট্রাই করা হয়ে গেল, 3টাই আমাদের কাছে মাস্ট ট্রাই বলবো। সেখানে ব্রেকফাস্ট আইটেমগুলো কিন্তু ভালো লাগতেছে। 3টা আইটেম খেলাম, কোনোটাই খারাপ বলতে পারছি না, সব কয়টা ভালো। সো ফ্রেন্ডস, আজকে আমাদের লাস্ট আইটেম হচ্ছে চিকেন স্টিউ। সো ইউজুয়ালি আমরা চিকেন স্যুপ খেয়ে থাকি, বাট স্টিউটা একটু ডিফারেন্ট। এটা গ্রেভিটা একটু ঠিক লাগতেছে এবং একটা কোরমা কোরমা লুক দিচ্ছে। এখানে 2-3 পিস চিকেন দেখা যাচ্ছে, আপনার লেগ পিস আছে। সো চিকেন স্টিউটাও আপনার হচ্ছে নিহারির মতো অনেকক্ষণ ধরে কুক করা হয়। ইটস অল সিমার্ড ইন এ রিচ সিজন চিকেন ব্রথ আনটিল টেন্ডার। সো এখানে আমরা খালি চিকেনই দেখতে পাচ্ছি। সো অনেক জায়গায় কিন্তু পটেটো ইউজ করা হয়, বাট এখানে পটেটো ইউজ করা হয় নাই। মমকে একটু সার্ভ করে দিই। মম, লাস্ট আইটেম আমাদের চিকেন স্টিউ, ইয়েস, উইথ সাম গ্রেভি। গ্রেভিটা তো অনেক দারুণ, আর লুচটা তো কোরমা কোরমা ভাব দেখাচ্ছে। ইয়েস, লেগ পিস। লেগ পিস পছন্দ। সো এটাও লুচি দিয়ে খেতে হবে আম্মু। দেখি লুচি দিয়ে গ্রেভিটা একটু ট্রাই করবো আগে। এটা বলছিলাম যে কোরমা কোরমা যে ফিলিংসটা লাগছিল চেহারাতে, তো টেস্টও কিন্তু ওটা আছে। খাচ্ছি। সো ব্রডটা একটু খেয়ে দেখবো। এটাও ওয়েল সিজনড একদম, যেহেতু অনেকক্ষণ কুক করা হয়েছে। সো স্পাইসেসের ব্যবহার এখানে আছে এবং সেটা আপনার একদম ভেতরে পর্যন্ত ঢুকে গেছে। পুরো ব্রডটার মধ্যেই মশলার ভরপুর ফ্লেভার পাওয়া যাচ্ছে, হালকা সুইটেস্ট ভাব আছে। আবু থোড়া চিনি দেওয়া আছে, মিষ্টি মিষ্টি। ডাল গোস্টার মতো চিকেন স্টিউটাও হালকা হালকা মিষ্টি লাগতেছে। সো আমি একটু চিকেনটা এবার একটু খেয়ে দেখবো। চিকেনটা অনেক সফট আছে, ওয়েল সিজনড, একদম টেন্ডার মিট, মুখে যাওয়ার সাথে সাথে গলে গেল। সো অ্যামেজিং লাগতেছে চিকেন স্টিউটা খেতে। চিকেনটা ককে কক মুরগি এবং সফট আছে। এই যে সো এখন আমি একটু মিট দিয়ে আমার লাস্ট বাইটটা দেবো গ্রেভির সাথে লুচি দিয়ে। ওয়াও, মানে পুরা হ্যাভেনলি। শেষে তো একটু মিষ্টি মিষ্টি লাগে না, সো এই ডিশটা সেটা ফুলফিল করে দিল আমার। চোখ বন্ধ করে খেয়ে যাবে না, হারিয়ে যাবে না একেবারে। লিডার্স ক্যাফেতে ব্রেকফাস্ট আইটেমগুলো খেয়ে মনে সব হলো কয়টা? সব কয়টাই ট্রাই করার মতো। যা যেটা পছন্দ আপনারা এসে ট্রাই করবেন। এখানে প্রাইসও রিজনেবল আছে, এবার লবণ টবণ পারফেক্ট। হ্যাঁ, প্রতিটা আইটেমই কয়টা? ট্রাই করার মতো। Wanna dance to the light. Friends, it's my turn to try the dal gosh now. যেটা কিনা চিকেন দিয়ে বানানো। It looks yummy. টেস্ট করে দেখতে হবে কিরকম। So here I go. শুধু একটু ট্রাই করি। It's mouth-watering. আম্মু খাচ্ছে। কোরিয়ান্ডার লিভের একটা পারফেক্ট ফ্লেভার পাচ্ছি এর মধ্যে, অ্যান্ড ডালের তো অসম্ভব সুন্দর একটা স্বাদ লাগতেছে, অ্যান্ড এখানে ইউজ অফ স্পাইসেস ইজ রিয়েলি পারফেক্ট, অ্যান্ড দ্য বাস্ট অফ ফ্লেভার্স অফ স্পাইসেস ইজ রিয়েলি অ্যামেজিং ইন মাই মাউথ। এখন আমি এটা ট্রাই করবো বড় সাইজের লুচি দিয়ে। ইটস সফট, ভালো লুচিটা অনেক সফট, দেখো। Friends, the লুচি ইজ ওয়েল মেড। আমার কাছে পরোটাটা অত বেশি মুখরোচক লাগে নাই যতটা লুচিটা লাগতেছে। লুচিটা বেশ ভালো বানাইছে। সো আই উইল প্রিফার লুচি হিয়ার। সো আমি এখন একটু লুচিতে ট্রাই করব। ও, এর মধ্যে আমার ফেভারিট কলিজা আছে। সাম কলিজা, ডাল। Gonna have a bite.
Awesome. Oof. Wow, it's delectable. Mind blowing. I loved it. আমি নাম্বার 1 দেব ডাল আর মাটন নিহারি। The luchi ডাল is fantastic. এবং মাটন নিহারি নাম্বার 1। The luchi is fantastic and it's really complementing the dal gosh. It's really, really irresistible. And my favorite kolija. It's ultra soft. আম্মু তো কলিজা পছন্দ করে, অনেক পছন্দ করে। Mom, হ্যাঁ, অদ্ভুত। friends, আমি এখন ট্রাই করতে যাচ্ছি চিকেন স্টিউ। ওপর থেকে এই লাল মরিচটা দেখে তো আমার স্পাইসি হবে নাকি জানি না, দেখি না, ট্রাই করে। স্পাইসি নাই আম্মু। মম বলে দিচ্ছে স্পাইসি না। ওকে, লেটস ট্রাই ইট। Friends, the stew is flavorsome, aromatic. It's rich and hearty and extremely creamy. And I'm going to try with luchi now. Full of stars from the sky, just two hearts running wild. Never লুচির সাথে ভালো যাচ্ছে। The chicken piece. sleep, never stop. As we shout from the top, we're gonna. আম্মু চিকেনটা অনেক সফট না? The chicken is tender and সব কিছু একসাথে খেতে বেশি মজা লাগতেছে। লাইক লুচি দিয়ে আপনার চিকেন অ্যান্ড দ্য স্টিউ একসাথে খেতে বেশি মজা লাগতেছে আমার কাছে। Overall, it's yummy. We're gonna be. So friends, overall it's a cozy and warm meal, comforting meal I had here. So friends, আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ডাল গোস্ত and then chronologically mutton nihari. ওটা বেশ flavorsome ছিল and then the chicken stew and of course the vegetables. And পরোটা আর লুচির মধ্যে আমার লুচিটা বেস্ট লাগছে। পরেটার লুচির মধ্যে লুচিটাই বেস্ট। সো ফ্রেন্ডস, লিডার্স ক্যাফের আজকের ব্লগটি, এই ব্রেকফাস্ট ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তো Yes. অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নেক্সট উইকে আবার চলে আসবো নতুন কোনো প্লেসে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিপ ওয়াচিং মির্জা এন্টারটেইনমেন্ট। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ব্লগ। আর আমাদের সকল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ডেসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে অ্যাজ অলওয়েজ। সো ফর মোর আপডেটস ইউ ক্যান ফলো দোজ। Friends, we are going to say goodbye here. We had an amazing time and we hope you like our vlog. So do like, share, comment and subscribe to our YouTube channel, which is Mirza Entertainment, and do follow and like our Facebook page and other social media accounts. So this is me, Sharika Mirza, দিস ইজ মি মাসুদ মির্জা। with our mother. লাভ মা। Yes. Allah Hafiz. আল্লাহ হাফেজ। Bye bye. বাই বাই। We